ট্রেনটি যদি একটি লম্বা এবং একটি ছোট হর্ন দেয় তাহলে এর মানে দাঁড়ায় লোকো পাইলট ইঞ্জিন শুরু করার আগে ব্রেক পাইপ সিস্টেম সেট করার জন্য গার্ডকে একটি সংকেত দিচ্ছেন। আপনি যদি কখনো ট্রেনে একটি লম্বা এবং একটি ছোট হর্ন শুনতে পান তাহলে বুঝবেন এটি গার্ডের জন্য একটি সংকেত মাত্র। 2 লং হর্নস অ্যান্ড 2 শর্ট হর্নস। অনেক সময় ট্রেন দুটি লম্বা এবং দুটি ছোট হর্ন দেয়। এর মানে হলো যে লোকো পাইলট গার্ডকে ইঞ্জিনের নিয়ন্ত্রণ নিতে জানাচ্ছেন, অর্থাৎ সরাসরি গার্ডকে সংকেত দিচ্ছেন। কন্টিনিউয়াস হর্ন। ট্রেনটি যখনই একটি ট্রেন একটানা হর্ন দেয় তার মানে ট্রেনটি স্টেশনে